আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? অনেকদিন পরে রোজেলা দেখলাম। রোজেলা কি এখনো আপনার কাছে অ্যাভেলেবেল আছে নাকি বিক্রি হয়ে গেছে? আসলে এটা একজনের সাথে কথা চলতেছে, হাটে আসার পরে ফাইনাল হয়েছে। তাই আমরা দাম চাই 60,000, তবে 55,000 টাকা একদম বিক্রি করবো। আচ্ছা, 55 হইলে একদম বিক্রি করবেন? হ্যাঁ, 55 বিক্রি। ওইটা ফুল অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ কার্ড সহ আছে। আচ্ছা, এই বছরে ব্রিডে দেওয়া যাবে এই জোড়াটা। আর সুস্থ সবল আছে, মোট কথা সুস্থ সবল আছে না? সুন্দর একটা পেয়ার। আচ্ছা, এটার মিউটেশন নাকি? জি ভাইয়া, এটার মিউটেশনটা কি? এটা বলে রুবিনো রোজেলা। রুবিনো রোজেলা, রুবিনো রোজেলা, রেড আই রুবিনো রোজেলা। আচ্ছা, আর এটা নিচে দেখতে পাচ্ছেন জান্ডি কোনোর একটা মেল আছে। জি, এটা আগে ব্রিড করা, এটা ডিএনএ সহ আছে। সিঙ্গেল পিসটা আমরা দাম চাচ্ছি 15,000 টাকা। আচ্ছা, নিচে এর নিচে ককরেল আছে, দুইটা অ্যাডাল্ট মেল আছে, দুইটাই ফুল টেম। এই অ্যাডাল্ট মেলগুলা লুটিনো মেল, এগুলোর দাম চাচ্ছি পার পিস 4,000 টাকা করে। 4,000 করে যাচ্ছে? মানে খোলা জায়গা থেকে বাইরে নিতেছি না, হার্নেস দিয়ে বাইরে নেওয়া যাবে। আচ্ছা, দুইটাই আপনার ফুল টেম। 4,000, বয়স 1 বছর প্লাস। আচ্ছা, আর একটা আছে আপনার 3 মাসের, নিজে নিজে খায়, কোনো হ্যান্ড ফিড দিতে হয় না, এটা 2,500 টাকা। এটা 2,500 টাকা। আর এইখানে আছে আপনার ওই ব্রিডিং পেয়ার আছে এক জোড়া, জি, লুটিনো রিংনেক। এই জোড়াটা আমরা দাম 40,000 টাকা। 40? হ্যাঁ, 40,000, একদম ফুল ফ্রেশ। আর পাইনাপেল কোনোর আছে 2 জোড়া, এগুলো দাম যাচ্ছে 5,000 টাকা করে। 5,000 করে যাচ্ছে? আর এর নিচে একটা জোড়া আছে, এটা 5,000 টাকা জোড়া যাচ্ছে। নিচে 5,000 করে। আচ্ছা, এই নিচের এইটা ভাই কোকাটেল, এটা? এই কোকোডেলটা হচ্ছে আপনার ঝর্ণা পাল্টা হচ্ছে মেল, ফিমেল। এই জোড়া যাচ্ছে 4,000 টাকা। এটা ফিমেল, এটা হচ্ছে মেল? হ্যাঁ হ্যাঁ। কেউ যদি মেল সিঙ্গেলও নিতে চায়, মেলটা একদম 2,500 টাকা রাখতে পারো, ফিমেলটা 1,500 টাকা। আর নিচে এটা ভাই? এখানে হচ্ছে মাস্টার পেয়ার অ্যালবিনো মেল, হোয়াইট ফেস ফিমেল। এই জোড়া পড়বে একদম 4,000, 4,500, 6,000 টাকা পড়বে। 6,000 টাকা পড়বে। আর এইখানে আছে রেনবো লরি, রেড কলার ফিমেল, ইয়েলো কলার মেল, ফুল অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ সহ আছে। এগুলো জোড়া পড়বে একদম 35,000 টাকা। একদম 35,000। আর পাশে আছে এক জোড়া রেনবো লরি, ইয়েলো কলার, এটা পড়বে একদম 33,000 টাকা পড়বে। 33,000? ফিমেলটা মোল্ডিং চলতেছে, মেল মর্নিং চলতেছে। আর নিচে? এখানে আছে এক জোড়া, এটা আপনার রেনবো লরি পাইডের মধ্যে, রেড কলার পাইড। এই জোড়াটা চাচ্ছে 40,000 টাকা জোড়া। 40,000? এখানে 2 জোড়া জাপানিজ বাজরিগা আছে, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়া পড়বে 3,000 করে জোড়া। 3,000 করে পড়বে? হ্যাঁ, জোড়া। আচ্ছা, এই যে এখানে গ্রিন ফিশার দেখেন, এক জোড়া লাভবার্ড আছে, মাস্টার পেয়ার, এটার দাম পড়বে একদম 4,000। উপরে একটা জোড়া আছে গ্রিন ফিশার ফিমেল এবং ব্লু মাস্ক মেল, মেলটা হচ্ছে ফুল টেম। এই জোড়া পড়বে 4,500 টাকা। 4,500 টাকা। আর এখানে এক জোড়া আছে গ্রিন ফিশ, এটা পড়বে 3,500 টাকা জোড়া। 3,500। আর এখানে হলুদ জোড়া আছে এক জোড়া, এটা 2,500 টাকা জোড়া। 2,500? হ্যাঁ, সিঙ্গেল এক পিস মেল আছে, ওটা 1,000 টাকা। আচ্ছা, এই হচ্ছে আজকে আমাদের রতন ভাই। তো রতন ভাই, হ্যান্ডটেম বেবি বা খাওয়ানোর বেবি, ছোট বাচ্চা কিছু আছে নাকি? না, এখন নাই, তবে আশা করছি আগামী 1 মাস পর থেকে আমার ফার্মে থেকে অনেকগুলো বেবি বের হবে। বেবি আসবে? ডিম নিয়ে বসা আছে পাখি। আচ্ছা, তো একটু আপনার ফোন নাম্বারটা বলবেন? আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161। আর লোকেশন পুরান ঢাকা নারিন্দা। এইখানে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের থেকে দেখে ফোন দিতে পারবেন। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। বাচ্চা কালেকশন শেষটাই ভাই, শেষটাই। জি, রেড কালার লরি ভাই, দেখেন কালার দেখেন। রেড কালার লরি, দুটোরই রেড, এই যে রেড, দুটো রেড কালার লরি, একই ঘরের বেবি। পার পিস 11,000 টাকা করে। 11,000 করে? এটা নিলে 22,000 টাকা। 22,000 টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। প্রাইস আমাদের হাইপার কোয়ালিটি যদি কেউ পায় না, গ্রিন চেক কোনো না, হাইপার কোয়ালিটি 3500 টাকা করে পার পিস পড়বে। 35 করে পার এটা পিস? নিলে 6,500 টাকা পড়বে। কত? 27? 6,500? 6,500 টাকা পড়বে। আচ্ছা, হ্যাঁ। আর এছাড়া আপনার কিছু সানকুনুর আছে, যেমন এই সানকুনুরটা যদি কেউ নিতে চায়, এটার দাম পড়বে 9,500 টাকা। 9,500 করে? 9,500 টাকা, খুব সুন্দর কালার এবং কোয়ালিটি। হ্যাঁ, 9,500 টাকা পড়বে। এছাড়া আপনার এই দুটো যদি কেউ নিতে চায়, এগুলো 9,000 টাকা করে পার পিস পড়বে। আচ্ছা, পার পিস 9,000 করে। জি, কালারগুলো সামনে ইনশাল্লাহ সামনে আস্তে আস্তে আরো আসবে। হ্যাঁ, আচ্ছা, এখানে এখন আমরা বড় পাখির দিকে আসি ভাই। বড় পাখির দিকে যদি যান, 3 পেয়ার বাই ককাটেল বাইরে আনা হয়েছে, ডিম বাচ্চা করা পাখি এগুলো। হ্যাঁ, ফুল অ্যাডাল্ট বলতে গেলে একটা ডিম বাচ্চা 100% করা পাখি। এই পাখিগুলো যদি কেউ নিতে চায়, 5,500 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, 3 পেয়ার। আচ্ছা, নিচের গুলো ভাই? কেউ 10 পেয়ার চায়, 10 পেয়ারও দেওয়া যাবে ইনশাল্লাহ। সব এগুলো সব এই যে 3 পেয়ার সব একই দাম? একই দাম, একই দাম। আচ্ছা, আর এছাড়া আপনার লুটিনো রিংনেট আছে, এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, এই পেয়ারটার দাম পড়বে 42,000 টাকা। আমার দোকানের ভিতরে
আরো 4 পেয়ার আছে ভাই, আরো 4 পেয়ার আছে। এছাড়া আরো অন্যান্য অনেক পাখি আছে ভাই ইনশাআল্লাহ। আর নিচে সানকুনুর জোড়াটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আপনার 40,000 টাকা, ডিএনএ করা। 40,000 টাকা। 40,000 টাকার পাখি সামনাসামনি আইসা দেখতে হবে ভাই, সামনাসামনি দেখতে হবে। যদি 40,000 টাকার পাখি না হয়, কাস্টমার যে দাম বলবো আমি ওই দামে দিয়ে দিব। আগে কালারের উপর ডিপেন্ড করতে হবে, কালার বুঝতে হবে ভাই, কালার বুঝতে হবে। কালার কোয়ালিটি সানকুনুর মার্কেটে এখন অ্যাভেলেবেল না। আচ্ছা, এছাড়া নিচে গ্রিন চেক কুনুর আছে, পাইনাপেল কুনুর আছে, এগুলো যদি কেউ জোড়া হিসাবে নিতে চায় এগুলো 6,500 টাকা করে জোড়া পড়বে ভাই। 6,500 টাকা জোড়া পড়বে। এছাড়া ভাই আরো অনেক পাখি এটা কি ভাই? এটা কি ভাই? এটা আপনার অ্যালবিনো রিংনেট, একটা ফিমেল ডিম বাচ্চা করা। এটা যদি কেউ নিতে চায় 14,000 টাকা পড়বে ভাই। আচ্ছা, এবার আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। আমার নাম্বারটা 01304042599, লোকেশন মিরপুর 1। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো? আছি, ভালো আছি। তো অনেকদিন পরে আপনার কাছে অনেক পাখি দেখতেছি। লাভবার্ড আছে, প্রচুর পরিমাণে লাভবার্ড রয়েছে আজকে। প্রচুর পরিমাণ লাভবার্ড আছে না? লাভবার্ড আছে অনেক। তাহলে আমরা এখান থেকে শুরু করি। এগুলো কেমনি কি ভাই? এগুলো প্রাইস? এগুলি কিন্তু মাত্র 2 থেকে 2.5 মাস বয়স। এটা কিন্তু অফলাইন, এই যে পাশে দেখেন এই কালারটাই। এগুলি জোড়া দাম চাওয়া হচ্ছে মাত্র 3,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিন্তু আরো কম, আলোচনা সাপেক্ষে এগুলো আরো কম হবে না? আরো কম হবে, মাত্র 3,000 টাকা। আর এগুলো মানে এরকম হবে ডিম বাচ্চা করা, হ্যাঁ এই কালারটাই হবে এটা। আচ্ছা, অফলাইনের বেবি, এগুলো হচ্ছে বেবি। আর এটা হচ্ছে অফলাইনের মাস্টার পেয়ার। এটা মাস্টার পেয়ার। আচ্ছা, দারুন। আর নিচের গুলো ভাই? মাস্টার পেয়ারটা কিন্তু পড়বে 5,000 টাকা, দামটা বলে এটা দিই। কি 5,000 পড়বে? 5,000 টাকা। আচ্ছা, নিচেরটা ভাই? এখানেও একটা মাস্টার পেয়ার, ইয়েলো ফিশারটা মেল আর গ্রিন ফিশারটা ফিমেল। এই এক পিস বেবি রয়ে গেছে। এইটা বেবি? বেবি, হ্যাঁ বেবি আরো বিক্রি হয়ে গেছে, এই এক পিস আছে। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন? এটার প্রাইস যদি কেউ বেবি সহ একবারে নিতে চায় তাহলে পড়বে হলো আপনার হলো 6,500 টাকা। 6,500 টাকা। জি, আর পেয়ারটা নিলে 5,500। হ্যাঁ, এটা অফলাইন রয়েছে। হ্যাঁ, এখানে আরো অফলাইন রয়েছে, ইয়েলো ফিশার আছে, গ্রিন ফিশার আছে, গ্রিন অফলাইন, ক্যাস্টেল অফলাইন। হ্যাঁ, এই যে ক্যাস্টেল অফলাইন রয়েছে, ক্যাস্টেল অফলাইন পড়বে 8,000 টাকা জোড়া। গ্রিন ফিশার মাত্র 5,000, গ্রিন অফলাইন পড়বে মাত্র 6,500, ইয়েলো ফিশার পড়বে ডিম বাচ্চা করা, এটা পড়বে মাত্র 6,000। আচ্ছা, নিচের গুলো ভাই? নিচে একটা পারবুলু ডিম বাচ্চা করা 100%, 3 বার ডিম বাচ্চা করা। এই পেয়ারটা নিলে পড়বে মাত্র 6,500। 6,500। এখানে আরো আছে পারবুলু, এটাও ডিম বাচ্চা করা, এটাও 6,500 টাকা। এটাও 6,500 টাকা না? আর নিচে আছে একজোড়া রিংবো বাজিকা ডিম বাচ্চা করা, এটা মাত্র 1,200 টাকা। মাত্র 1,200 টাকা। আর এখানে ভাই? এটা আছে রোজির ভিতরে মাত্র 2,500 টাকা। 2,500 টাকা। আর এখানে ভাই? এটা একটা ফিমেল পাখি, এটা পড়বে মাত্র 2,000 টাকা। 2,000 টাকা। আচ্ছা, এখানে কিন্তু ডিম বাচ্চা করা। এই যে গ্রিন যেটা কালার এটা সিঙ্গেল, ইয়েলো কালারের যেটা দুইটা আছে, এই দুইটা জোড়া, এই দুটো জোড়া। আচ্ছা, এটা ডিম বাচ্চা করা, এটাও 5,000 টাকা, সিঙ্গেলটা 2,000 টাকা। 2,000 টাকা। আর এই বাজারিগুলো রানিং বাজিগার আছে জোড়া 600 থেকে 700 টাকার ভিতরে, কালার অনুযায়ী 700 টাকা। 600 থেকে 700। আচ্ছা ভাই, তো আপনার ফোন নাম্বারটা বলবেন? অবশ্যই, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01912 049427। লোকেশন টঙ্গী চারাগালা, সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে থাকে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম জুলাল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন না? বহুদিন পরে অ্যামাজন দেখতেছি হাতে ভাই। জি ভাই, ফ্রন্টেড অ্যামাজন। জি, শেষ পর্যন্ত নিয়ে আসছেন 100% ডিএনএ সহকারে। 100% ডিএনএ সহকারে। এটা কাটরিং করানো আছে, কারণ ডিএনএ ছিল না, আমি কাটরিং করায় ডিএনএ করাইছি। ডিএনএ করাইছেন? হ্যাঁ। আচ্ছা, উনি বেবি কিনা পালছিল। জি, এক সময় টেম ছিল, এখন আর টেম নাই। টেম নাই? এমনি হাতের থেকে খাবার টাবার নাই, কিন্তু টেম না। টেম না? না এমনি। আপনার কাছে প্রাইস কত যাচ্ছেন এটা ভাই? এটার প্রাইস চাচ্ছি ভাই 95,000 টাকা। 95,000 টাকা। 90,000 টাকা ফিক্সড। 90,000 টাকা ফিক্সড। আর বাকি যারা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। নিচের ভাইগুলো ভাই, যে এগুলো ভাই এগুলো পড়বে 6,000 টাকা জোড়া। 6,000 টাকা জোড়া। সবগুলো কি ডিএনএ এগুলো করা আছে? এগুলো নাই, এই খাঁচার থেকে নিলে একদম 6,000 টাকা জোড়া। একদম 6,000 টাকা। দিতে পারবো। আর নিচের ভাই যে ক্রিমসন ভ্যালি? কিনসান ভ্যালিটার একটু চোখের সমস্যা আছে, এটা যদি কোনো ভাই না, এটা পড়বে 20,000 টাকা পিস। 20,000 টাকা ফিক্সড। 20। আর টার্কুজিন গুলো ভাই? 15,000 টাকা পেয়ার। 15,000 টাকা পেয়ার টার্কুজিন। 15,000 টাকা পেয়ার। এখানেও কি এটাও কি? এটা পড়বে 18,000 টাকা। এটা 18,000 টাকা। এটার দাম বেশি হওয়ার কারণ কি ভাই? এটা হলো রেড। আচ্ছা, আর এইটা ভাই? 30,000 টাকা ভাইয়া। এটা 30,000 ডিএনএ কার্ড সহকারে। ডিএনএ সহ 30 টাকা করে। আচ্ছা, অসাধারণ। এখানে ভাই এটা এগুলো ভাই? এগুলো বুলোগুলো পড়বে 10,000 টাকা। জি। আর ব্ল্যাক কাপগুলো পড়বে হলো আপনার 15,000 টাকা। আর সানচিকটা ভাই? সানসিকটা পড়বে 13,000 টাকা। আর এই ক্রেস্টের ডবগুলো কত করে ভাই? 30,000। 30,000 ক্রেস্টের ডবগুলো 30,000। আর এই যে এখানে এইটা কি ফরপাস?
পারপাস কত ভাই? 4 পাস পড়বে হলো আপনার ব্লুটা পড়বে 10,000 টাকা আর এই দুটা পড়বে হলো আপনার 8,000 টাকা। আচ্ছা এই হচ্ছে 10,000, এ হচ্ছে 8,000। জি। আচ্ছা অসাধারণ ভাই, আপনি ফোন নাম্বারটা বলবেন। 017 জি 8010 জি 9955, লোকেশন মিরপুর 12। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে দেখি অনেক ধরনের হ্যান্ডটেম বেবি চলে আসছে ভাই। কোনটার প্রাইস কিরকম ভাই? এটা আপনার এটা সেল হলো আপনার 1800 টাকা। কত? 1800 সেল হয়ে গেছে। আর এই ছোটগুলো আপনার 1600 টাকা। এগুলো হচ্ছে 1600 না? ছোটগুলো 1600। 1600। আর এগুলো লাভবার্ড এগুলো তো এটা আপনার 2000 টাকা। এগুলো 2000 টাকা। জি। আর গেরে আছে, গেরে পড়বে 1300 টাকা। গ্রেড 1300 টাকা। জি। আচ্ছা লাভবার্ডগুলো ভাই? লাভবার্ডগুলো ভাই 1700 টাকা পিস। 1700 টাকা পিস। জি। আচ্ছা আর এই যে একটা ফ্যামিলি প্যাকেজ দেখা যাচ্ছে সেটা ভাই? ফ্যামিলি প্যাকেজটা যাচ্ছে ভাই 3200 টাকা। লোটিনো রেড আই 4টা বেবি সহ। লোটিনো রেড আই 4টা বেবি সহ কত? 3200। 3200 যাচ্ছেন। জি। অসাধারণ পাখি। আর আছে কি ভাই আপনার কাছে এখানে? এগুলো ভাই আপনার পাখি? এটা ভি প্রাইড। এটা বি পাইপ কত যাচ্ছেন ভাই? এটা পড়বে 8000 টাকা। 8000 টাকা পড়বে। জি। আচ্ছা আপনি মেল ফিমেল কনফার্ম করেন? 100% কনফার্ম। গ্যারান্টি করাইছেন? ডিএনএ করা নাই কিন্তু বিট করা। বিট করাইছেন? বিট করাইছেন। আচ্ছা আর এগুলো ভাই? এখানে আপনার এই জোড়াটা পড়বে আপনার 3500 টাকা। 3500 পড়বে এই জোড়া। আচ্ছা আর হেভি পাল যে ফিমেলটা আছে ওটা পড়বে 4500। 4500। আর ওই সিঙ্গেল ওইটা ভাই? সিঙ্গেল ওটা 1700 টাকা। আচ্ছা আর এখানে যে এই বাজারি করে এগুলো? লোটিনো বাস যেটা পড়বে 1000 টাকা। লোটিনো 1000 টাকা। আচ্ছা এখানে লাভবার্ড গুলো ভাই কত করে পড়বে? লাভবার্ডগুলো ভাই ওখানে 4000 টাকা জোড়া। 4000 করে পড়বে না? আচ্ছা এখানে আপনার সানের বেবি আছে, এটা তো বলাই হয় নাই। জি জি সানের বেবি পড়বে 11000 টাকা। সানের বেবিটা 11000। 11000 না? জি। দারুণ পাখি, অসাধারণ পাখি। 11,000 ভাই। আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলবেন। 01760 জি 567356। লোকেশন ভাই? লোকেশন মিরপুর 1 দারুস সালাম থানা। ধন্যবাদ ভাই। রানা ভাই কি হাতাইতেছেন? ভাই বাচ্চা বাচ্চা লাল সবুজ লাল সবুজ। আর কি কি কালার আছে ভাই? হলুদ। হলুদ না? মাশাআল্লাহ, এটা তো পুরো বাচ্চার খ্যাত হয়ে গেছে। হ্যাঁ অসাধারণ। এখানে কোন কোন পাখির বাচ্চা আছে ভাই এখানে? এখানে সানকুনুরের বাচ্চা আছে 6টা। 6টা সানকনুরের বাচ্চা? জি। মানে যে এখানে সবগুলো সানকনুরের বাচ্চা? দেখেন কালার দেখেন। ওরে বাপ রে, কালার রে বন্ধুরা দেখেন, অসাধারণ সব কালার, দারুণ অসাধারণ কালার। 6টা আছে। 6টা আছে না? আচ্ছা ওগুলো কত করে চাচ্ছেন পার পিস? দামাদামি নেই ভাই, 12,500 করে। 12,000 ছোট বড় যেটাই নিক? 12,500। আর এই যে হলুদ হলুদ এদিকে সানচিকের মতো দেখা যায়, কি সানচিকি না? ঠিকই তো আনি। আচ্ছা সানচিক অসাধারণ। এখনো কালার আসে নাই। এখনো কালার আসে নাই? কারণ ফেদারই তো এখন আসে না। কতদিন বয়স হচ্ছে এগুলো? এই 25 থেকে 28 দিন হবে। 25 থেকে 28 দিন হয়েছে না? দাম কত যাচ্ছেন ভাই? 14,000 টাকা রাখে। 14,000 টাকা রাখা যাবে না? আচ্ছা আর এখানে আপনার 2টা হাই নিউট্রিশনের বেবি আছে। এইটা কি ভাই? এটা ক্লিয়ার পাইডের বাচ্চা। ও ক্লিয়ার পাইট, ক্লিয়ার টেল যেটা বলে সেটা? ক্লিয়ার টেলও আছে, ক্লিয়ার পাইডও আছে। এটা ক্লিয়ার পাইড। এটা ক্লিয়ার পাইট না? ক্লিয়ার পাইড। এটা 16,000 টাকা পড়বে। 16,000 টাকা পড়বে? 16,000 টাকা পড়বে রেড আই। রেড আই? জি। দারুণ। আর ক্লিয়ার হেড ক্লিয়ার টেল? আচ্ছা ক্লিয়ার হেড ক্লিয়ার টেল। জি। এটা রাখা যাবে 18,000 টাকা। এটা 18,000 টাকা রাখা যাবে না? দারুণ অসাধারণ পাখি, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। আর এখানে অ্যালবিনো কোকাটেল আছে 2টা। জি রেড আই, এগুলো 3500 টাকা পিস। 3500 টাকা পিস রেড আই? দারুণ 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 অসাধারণ পাখি। তো এই হচ্ছে আজকে মোটামুটি আমাদের রানা ভাইয়ের চমৎকার চমৎকার পাখি। এখন আমরা এখান থেকে আরও কিছু পাখি দেখবো আর কি। তো ভাই এখানে কোনটার প্রাইস কীরকম চাচ্ছেন? লুটিনোটা 6,000 টাকা। জি। চিনামনটা 4,000 টাকা। জি। গেরেটা 3500 টাকা। এটা 3500 টাকা আছে। আর এখানে লাভবার্ডগুলো ভাই? এগুলো ভাই 11 করে রাখা যাবে। 11 করে? সব কি রেড আই? সব রেড আই। 2 পেয়ার আছে। 2 পেয়ার? জি। ব্রিডিং পেয়ার বাচ্চা করা। ব্রিডিং পেয়ার বাচ্চা করা? জি।
আচ্ছা, রেডে অপার লাইন। আরে বন্ধুরা দেখতেছেন এখন পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে চোখের কালারটা। চোখের কালারটা পুরোপুরি স্পষ্ট বোঝা যাচ্ছে, দারুণ। আচ্ছা, আর এখানে এগুলো বা পিস গুলো আছে এখানে যে এখানে সব 5000 টাকা পেয়ার। এখানে 5000 টাকা পেয়ার। হ্যাঁ। আচ্ছা, আর এগুলো ভাই? এগুলো 4000 টাকা পেয়ার। 4000 টাকা পেয়ার। আর এটা ভাই? এটা পাইনাপেল কোনো হাইপার ডবল রেড ফ্যাক্টর ডিএনএ কার্ডসহ 14000 টাকা। 14000। আর এটা ভাই? কিনসন রেড পেলিট 35000। আচ্ছা। কোকোনাট লরি রেনবো ডিএনএ কার্ডসহ 35000। আচ্ছা, আর এটা? সানকনুর 35। সানকনুর 35। ভাই এবার আপনার 01914291 297। লোকেশন ভাই? মুগদা। আসসালামু আলাইকুম, আরিফ ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আজকে দেখি অনেক ধরনের হ্যান্ড ফিডিং এর বাকি রয়ে আসছে ভাই ভাই। আজকে অনেক ফ্যান্সি বেবি নিয়ে এসেছি, তাও অনেক সুন্দর সুন্দর বেবি আসছে। তাই? অনেকে হলুদ ফেদারালা চায়, জি। আজকে কিন্তু চলে আসছে। দাম সেই আগের দাম, সেই আগের দাম না? আগামী সপ্তাহের দাম, মানে আগে 14000 15000 টাকা না। জি। কেউ দামাদামি করবে 500 টাকা বেড়ে যাবে, দামাদামি না করলে 10000 টাকা পার পিস। দামাদামি না করলে 10000 টাকা পার পিস। আগে এভেলেবেল পাখি আছে, রিং দেখতে কিনবে, যাদের ক্লোজ রিং। জি। লোকাল ব্রিডের 100% লোকাল ব্রিডের পাখি। ক্লোজ রিং না এগুলো? ক্লোজ রিং। হ্যাঁ, আচ্ছা, ফার্মের নাম দেওয়া আছে। আচ্ছা, আর আমার থেকে রিং নিয়ে পড়াইছে, আমার রিং মানে যারা আছে না আমার প্রচারের জন্য আমার রিং নিয়ে পড়ানো হয়েছে। আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো ভাই? ওটা হচ্ছে পার পিস 10000। এটা হচ্ছে ইয়েলো রিং নেক, এটাও আমার রিং পড়ানো আছে। জি। এটা পড়বে হচ্ছে আপনার 13000 টাকা। 13000 পড়বে না? আচ্ছা, আর এখানে? আর এটা হচ্ছে আপনার 1800 টাকা পার পিস। 1800 পার পিস। ককাটেল 1800 টাকা পার পিস। আর পাল আছে এক পিস, এটা হচ্ছে আপনার 2000 টাকা। এটা 2000 টাকা না? আচ্ছা, দারুণ। এ হচ্ছে আরিফ ভাইয়ের হ্যান্ড টেম বেবি, হ্যান্ড ফিডিং বেবি। এখন দেখি আমরা ভাইয়ের কাছে আর বড় পাখি কি আছে ভাই। ভাই এইটা হচ্ছে পেয়ার ভাই, এই দুটো পেয়ার? এই পেয়ারটা হচ্ছে 30000 টাকা। 30000 টাকা না? আচ্ছা, আর এই যে এটা ভাই? এগুলো আছে পার পিস 12000। সব 12000 করে? পার পিস 12000। আর এই যে এখানে যে এত ককাটেল আছে এগুলো ভাই? ভাই পকেটের লুটিনো গুলো 4000, নিউ আর্ডার গুলো 4500, রানিং গুলো 5500। 4000 5500। আচ্ছা, রিং নেকের বেবি আছে দুটো। রিং নেকের বেবি? অ্যালবিনো আছে এক পিস 10000, আর একটা যে ক্লিয়ার এটা আছে, এটা পড়বে হচ্ছে 12000। এইটা 12000। আচ্ছা, আর এই যে এগুলো ভাই? এটা সানকনের ভাই, এটা কালারটা খুবই চমৎকার, ডিএনএ কার্ড সহ, এটা 40000 টাকা জোড়া। 40। আর এই রিং নেক? 45000 টাকা জোড়া। 45। এখানে এই লাম্বারটা ভাই? ওটা ভাই একটা চোখে সমস্যা আছে, এটা আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে। আর এই ঝান্ডি কোনোর? এটা আলোচনা সাপেক্ষে, এটা ফিমেলের সমস্যা আছে। সমস্যা আছে। এগুলো ভাই? এটা হচ্ছে লরি মেল, ডিএনএ করা মেল, 16000 টাকা। 16000 টাকা। আর এইটা ভাই? এগুলো হচ্ছে আপনার 12000 টাকা, 20000 টাকা জোড়া। 20000 টাকা। 20000 টাকা জোড়া। আচ্ছা, আর এই লাম্বারগুলো ভাই? 4000 থেকে শুরু করে 8000 টাকা পর্যন্ত। 4000 থেকে শুরু করে 8000 টাকা আছে। এখানে ভাই? ভাই এই পেয়ারটা 45000। 45000। আর ভায়োলেট ফিমেলটা হচ্ছে 50000। 50000। সাধারণ ভাই, ফোন নাম্বারটা বলবেন? 01717 জি 51 জি 3252। লোকেশন ভাই? নারায়ণগঞ্জ কোথায়? আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? ভাই আপনার কাছে তো সাধারণত এগুলো দেখা যায় না, নিয়ে সংগ্রহ করে ফেলছেন নাকি তৈরি করে ফেলছেন? না না, তৈরি করাই। তৈরি করাই না? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাইনাপেল রেড ফ্যাক্টর, ইয়েলো সাইডেড, একদম সুপার টেম। আর এটা হচ্ছে বি পাইটের মধ্যে। কেমন? ভি পাইডের মধ্যে। আচ্ছা জি জি জি, এই হচ্ছে বি পাইটের মধ্যে। জি। একে এইভাবে ঘুম পাড়ায় রাখবেন, আল্লাহর মধ্যে কোনো সমস্যা নেই, কামড় দিবে না, কিছু করবে না। আচ্ছা, কোনটার প্রাইস কিরকম যাচ্ছেন? হ্যাঁ, কোনটার প্রাইস কিরকম এটা যাচ্ছেন? চাচ্ছি 7000 টাকা। 7000 টাকা। আর এটা হচ্ছে 6000 টাকা বি পাইটের মধ্যে। ভি পাইডের মধ্যে 6000 টাকা। 6000 টাকা। মার্কিংটা দেখেন। হ্যাঁ, মার্কেটে। এটাও সুপার টেম মাশাআল্লাহ। আর এই যেগুলো ভাই, এগুলো সব? এগুলো টেম, এগুলো হচ্ছে আপনার 2500 3000 টাকা করে। 2500 3000 করে না? জি জি জি। আচ্ছা, আর নিচের এইগুলো ভাই? এগুলো 2500 করে। এগুলো 2500। আর এই যে কনুরগুলো ভাই? কোনুর এটা হচ্ছে আপনার 12000 টাকা। 12000 টাকা। জি। এটা হচ্ছে আপনার 14000 টাকা। 14000 টাকা। হ্যাঁ, ডিপেন্ড করছে আপনার কোয়ালিটির উপরে। কেমন? কোয়ালিটির উপরে। জি। এই পেয়ারটা হচ্ছে আপনার 9000 টাকা রাখা যাবে। 9000 টাকা না? জি। আচ্ছা, আর এইটা হচ্ছে আপনার 10000 টাকা। 10,000 গ্রিন চিক। টাকা। জি। আচ্ছা, আর এই যে সরি, এইটা হচ্ছে আপনার 24000 টাকা। 24000 না? আর এটা ব্লু পার্লি পারলে। আর এইটা গ্রিন চিকটা 10000। 10000 আছে। এইখানে এইটা? এইখানে হচ্ছে ফিমেলটা প্যাস্টেল আর মেলটা হচ্ছে ভি পাইট, এটা 16000 টাকা। 16000 টাকা। প্যাস্টেলটা খুব রেয়ার হয়। কেমন?
প্যাস্টেল কালার না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা লাভবার্ড আর এগুলো হচ্ছে আপনার 500 টাকা করে পেয়ার। 500 টাকা করে পেয়ার। জি। আচ্ছা এ কি রোদ্র লাগাইতেছে? হ্যাঁ হ্যাঁ, সে সানবাথ নিচ্ছে। সানবাথ নিচ্ছে মাশাআল্লাহ। এটা মেল, এটা অলরেডি সোল্ড আউট। সোল্ড আউট না? হ্যাঁ, 8000 টাকা দিয়ে। আচ্ছা আর এখানে এটা হচ্ছে আমার একটা, দেখেন এই হচ্ছে ফেলো, এই হচ্ছে ফেলো। এক পিসের দাম 10,000 টাকা। এক পিসের দাম 10,000 টাকা। এটা একটার দাম হচ্ছে 10,000 টাকা। 10,000 না? রেড আই দেখেন, রেড আই ফেলো। ফেলো জি। ফেলো কিন্তু সচরাচর পাওয়া যায় না হাটে, কেমন? আজকে আমার কাছে রেয়ার হচ্ছে এই একটা ফেলোটা, এবং আরেকটা হচ্ছে আপনার প্যাস্টেল ফেস, যেটা প্যাস্টেল জি এটা। হ্যাঁ এই পেয়ারটা জি। ওটা 16,000 টাকা জোড়া, এটা হচ্ছে আপনার 10,000 টাকা পিস। 10,000 পিস। হ্যাঁ। আচ্ছা আর এগুলো ভাই? আর এইটা হচ্ছে ফ্যামিলি প্যাক। ফ্যামিলি প্যাক। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দুটো বেবি সহ পেয়ার। এটা রাখা যাবে 10,000 টাকা জোড়া। 10,000 টাকা জোড়া। আচ্ছা এখানে কিছু ভাই হ্যান্ড ফিটিং দেখা যাচ্ছিল এগুলো? জি জি জি। এগুলো কোনটা কি রকম ভাই? এগুলো হচ্ছে আপনার ককাটেল গুলো পড়বে আপনার 2,000 টাকা করে। জি। আর লাভবার্ড গুলো ভাই? লাভবার্ড গুলো পড়বে আপনার, এগুলো 2,000 টাকা করে। এগুলো 2,000 করে না? কেমন? আর একটা ট্যাম ইয়ে আছে বাজরি, এটা পড়বে 500। আচ্ছা এই ছিল আজকে কালেকশন। তবে ফোন নাম্বারটা বলবেন ভাই? 0156 জি 848 জি। 1551। লোকেশন ভাই? ইস্টার্ন হাউসিং মিরপুর। আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, আজকে অনেকদিন পর আপনার কাছে অনেক পাখি দেখতেছি, একদম টেম সাইজ ভাই। এতদিন হয়েছিল না তো, কেবল বের হয়েছে। আপনার সব কি ঘরের তো? সব ঘরের ভাই, আমি জানেন যে আমি ঘরেরটাই বিক্রি করি। মাশাআল্লাহ, এই জন্য বিশ্বস্ত জায়গায় বিশ্বস্ত পাখি, চমৎকার পাখি। কোনটার প্রাইস কি রকম ভাই? ভাই লুটিনো আজকে 2,000 টাকা পার পিস। 2,000 পার পিস লুটিনো। আর এই যে পাইনাপেল কোনুর 3500। 3500। লাভবার্ড আছে অফলাইনের বাচ্চা 2,000 টাকা পার। 2,000 টাকা পার পিস। পার পিস। জি ভাই। আর এই যে এখানে কোনুর নাকি ভাই এটা? হ্যাঁ, এটা পাইনাপেল কোনুর, এগুলো সব 3500 টাকা পার পিস। 3500 করে পার পিস না? ও অসাধারণ, লাল তো এখনই বের হয়েছে। রেড ফ্যাক্টর। রেড ফ্যাক্টর না? জি ভাই। দারুন দারুন দারুন। আচ্ছা এখানে আমরা একটু দেখি এগুলো কি রকম ভাই? এখানে লাভবার্ড ভাই ইউইংটা 8,000 টাকা। 8,000 টাকা না? জি। আর এখানে জোড়াটা কত ভাই? ইয়েলো ফিশারটা 7,000 টাকা। ওটা ডিমে আছে, এটা আজকেই একটা ডিম দিবে। আজকেই ডিম দিবে? হ্যাঁ আজকেই দিবে ইনশাআল্লাহ, গ্যারান্টি। গ্যারান্টি আজকেই ডিম দিবে? হ্যাঁ, ইয়েলো ফিশার। ইয়েলো ফিশার আজকে ডিম দিবে, গ্যারান্টি। আচ্ছা আজকে ফিশার ইয়েলো গ্যারান্টি আজকেই ডিম দিবে আর কি। আচ্ছা আর এগুলো ভাই? দুইটা ভাই, দুইটাই টেম করা 25,000 টাকা জোড়া। এইটা এবং মেল ফিমেল হবে। মেল ফিমেল হবে? জি ইনশাআল্লাহ। 25,000 টাকা জোড়া? জি। আচ্ছা আর এখানে এগুলো? এটা 35,000 টাকা জোড়া ভাই। 35,000 টাকা জোড়া না? জি ভাই। আচ্ছা দারুন। আর এগুলো ভাই? ককাটেল এটা 1500 টাকা ভাই। 1500। আর ওই কোনটা? ওইটা 2500 টাকা ফিক্স। 2500 টাকা পিস। আচ্ছা লাভবার্ড গুলো যে আছে ভাই এগুলো? লাভবার্ড এই আজকে এগুলো যা আছে 2,000 টাকা হইলে পার পিস। 2,000 টাকা পার পিস? জি ভাই। আচ্ছা এটা অফার। এটা অফার। একটা রানিং এই যে কুনুরের মেইল আছে, যদি কারো লাগে, ডাবল রেক্টেক্টর পাইনাপেল কুনুরের মেল। মেল না? হ্যাঁ ভাই, এটা 5,000 টাকা। এটা 5,000 টাকা। আচ্ছা আর এখানে সিঙ্গেল মেল। এটা বার্জিকে আছে ভাই 3 পিস, পার পিস 400 টাকা করে আজকের জন্য। 4 পিস। আচ্ছা বশির ভাই নাম্বারটা বলবেন? 01718 জি 38 জি 78 জি 68। লোকেশন ভাই? মিরপুর 10 গোল চত্বর। ধন্যবাদ ভাই। ভাই পাখি গেছে কই? পাখি দোকানে ভাই। পাখি দোকানে আর সব বিড়াল হাটে? বিড়াল হাট। এটা কি ব্রিডের ভাই এটা? এটা হচ্ছে ভাই পাঁচ পেস ট্রিপল কোট। ফ্রান্স পেস ট্রিপল কোট। এটা মেল না ফিমেল? আচ্ছা ধরুন ভিতরে আছে তো হবে, খাওয়া দাওয়া করে। এটা ফিমেল ভাই। এটা ফিমেল। আপনি ব্রিড করাইছেন? ব্রিড করছে ভাই আমার কেনা তো, এখন তো আমি বিট করাই না। এখন ওই করতে পারেন না? কথা কয়ে লাভ নেই। আচ্ছা কত করে চাচ্ছেন এটা দাম? ভাই এটা চাচ্ছি 25,000। 25,000 চাচ্ছেন না? আচ্ছা কতদিন হয়েছে, বয়স কতদিন হয়েছে? এটার বয়স হচ্ছে আপনার 9 মাস প্লাস। 9 মাস প্লাস। আচ্ছা এই যে একটা কিউট ছোট বাচ্চা, এটা কি ইসের ভাই? এটাও ট্রিপল কোটে ভাই, এই কোয়ালিটির বাচ্চা। এই কোয়ালিটির বাচ্চা না? আচ্ছা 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 2 মাস, 2.5 মাস, 1.5 মাস। সবগুলাই দুধ চাচ্ছে, ওই যে ওগুলা খাবার খাচ্ছে। খাবার খাচ্ছে মামা, ওগুলা খাচ্ছে। এগুলো কত করে যাচ্ছেন? এগুলো এটা ভাই এগুলো 12 করে চাচ্ছে। 12। আর এই সবগুলো কি একই? যা আছে এই জায়গায় অর্ডার আছে, এই যে অর্ডার অর্ডাই কোনটা? এখানে একটা অর্ডাই আছে? অর্ডার আছে, ওটা বড় ফিক্স দাম 15,000। তাছাড়া যা আছে মেল ফিমেল 12 করে চাচ্ছে। 12 করে যাচ্ছেন না? মেল ফিমেল সব কিছু 12 করে যাচ্ছেন আর কি। আচ্ছা দারুণ দারুণ বন্ধুরা দেখেন। আর এখানে এগুলোর ভিতরে কি আছে ভাই? এগুলো সব বড় এটা আছে 5 মাস। এটা কি পাঁচ সেমি পাঁচ?
জি সেমি পাঁচ, এটা ডাবল কোটের ভাই। এটা নিলে ফিক্স দাম, কোনো দামাদামের অপশন নাই, একদম 10,000। এটা কত করে রাখা যাবে এটা? জি ভাইয়া বলেন। আচ্ছা আর কি আছে ভাই? আর আছে দেশি দামে ভাই পার্সিয়ান বিড়াল, পার্সিয়ান বিড়াল মাত্র 6,000। 6,000 মাত্র 6,000। এটা 24 ঘন্টার জন্য ফিক্স দাম 6,000, কোনো দামাদামের অপশন নাই। 6,000 ফিক্স দাম, দামাদামি করার কোনো অপশন নাই। দারুন দারুন। এটা মেল না ফিমেল? মেল। মেল। এখানে কি আছে ভাই? কোনখানে ভাই? এটা টাইগারের মতো দেখা যাচ্ছে। এখানে কি আছে? টাইগারের মতো না ভাই, এটা হচ্ছে আপনার বাই কালার। এটা ফিক্স দাম, কোনো দামাদামের অপশন নাই, একদম 12,000। এইটাও একদম 12,000। এটা মেল না ফিমেল? এটা ফিমেল না? আচ্ছা ফোন নাম্বারটা বলবেন? ফোন নাম্বার 017 জি 87 জি 46 5889। ট্রিপল কোডের একটা সাদা মেল আছে, চাইলে দেওয়া যাবে। আমি দেখাই একটু। আচ্ছা একটু দেখাই দেন। ট্রিপল কোডের সাদা মেলটা দেখি আমরা। ফিমেল। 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 ওটা দেখছেন জিঞ্জার, জিঞ্জার। এটা হচ্ছে সাদা। সাদা ট্রিপল কোডের সাদা। এই তুমি তাকাও। 100% ট্রিপল কোড। এটা পড়বো ফিক্স দাম 18,000। আর এটা 18,000 টাকা না? 18,000 টাকা। লোকেশন ভাই? লোকেশন মিরপুর 11 ভাই। ছোট করে একটা খামার আছে, কেউ যদি আসতে চায় যাচাই করে যাই। অসাধারণ বিড়াল সব বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আমরা এই যে বিড়ালের যে বাচ্চার যে কালেকশন, ভাইয়ের সাথে আলোচনা করবো আর কি। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কি আপনার বাসা সব নিয়ে আসছেন নাকি? ভাই বাচ্চা ছিল আলহামদুলিল্লাহ বেশ কিছু, সবগুলোই নিয়ে আসছি। সবগুলো নিয়ে আসছেন? জি জি। তো এগুলোর যত্ন আপনি সম্পর্কে আমাদেরকে একটু জানান। ভাইয়া যেহেতু সামনে শীতের দিন আসতেছে, জি। একটু বেশি সচেতন হতে হবে। তাই না? ফ্লোরিংটা যত সম্ভব কম করতে দিতে হবে। আচ্ছা যত কম করতে দেওয়া যায় ফ্লোরিং, যত কম করতে দেওয়া যায়। এখানে কি কি ব্রিডের বাচ্চা আছে আপনার কাছে? ভাইয়া সবগুলোই পার্সিয়ান। এখানে ডিফাইন্ড কালারের আছে। ডিফাইন কালারের? জি জি। এখানে ক্যালিকো বাচ্চা আছে, আপনার হোয়াইট কালার বাচ্চা আছে। কোনটা ভাই? কোনটা? ক্যালিকো হোয়াইট কালার? ক্যালিকো হচ্ছে ভাইয়া এই যে এটা না? জি। আচ্ছা এটা হচ্ছে ক্যালিকো বেবি। আচ্ছা। এখানে হোয়াইট কালার বেবি আছে। জি। ওই পাশে ধরো। ওই পাশে। আর হোয়াইটের ভিতরে হচ্ছে কি আপনার ওয়ার্ড আই আছে, ব্লু আই আছে, আচ্ছা। আপনার জিঞ্জার কালার আছে, ফ্রন্ট কালারের আছে, ছেলে আছে, মেয়ে আছে। তাই না? সব কালারের আজকে আপনার কাছে আসছে? জি ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা ব্লু কালারটা কোথায় ভাই? এখানে আছে? জি জি এটা হোয়াইটের মধ্যে ব্লু কালার? জি। হোয়াইটেই সাধারণত ব্লু, আর হচ্ছে অর্ডাইগুলো হোয়াইট কালার। ও এই যে দর্শক বন্ধুরা দেখেন, আমি দেখার চেষ্টা করতেছি, একদম ব্লু কালার। জি। অসাধারণ পাখি আপনার বিড়াল ভাইয়ের কাছে কিন্তু আছে কিন্তু কালেকশনে। তো এগুলো কি রকম প্রাইস আছে? এটা হচ্ছে অর্ডাই ভাইয়া। এটা অর্ডাই না? জি। এই যে যদি কেউ অর্ডাই আর ব্লু আইতে জোড়া যদি কেউ নেয়, জি। সেক্ষেত্রে ভাই 25,000 টাকা রাখবো। 25,000 টাকা লাগবে। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই? সিঙ্গেল যদি নেয় 15,000 করে রাখবো। তাই না? জি। আচ্ছা এখানে কি হলো হঠাৎ করে তারা অ্যাগ্রেসিভ হয়ে গেল যে ভাই? ভাইয়া ওরা হচ্ছে আর কি দুইজনই ফিমেল তো, আর এই কারণে একজন একটু হিটে আছে, এই কারণে একজন একটু বেশি মুডি আর কি। আচ্ছা কোনটার কত দাম চাচ্ছেন ভাই? ভাইয়া পার পিস 15,000 টাকা। পার পিস 15,000 না? জি। আর নিচের গুলো ভাই? নিচের গুলো হচ্ছে ভাইয়া জোড়াটা কেউ নিলে 45,000 টাকা। জোড়া 45,000? জি। এগুলো হাই কোয়ালিটি মিউটেশন, এগুলো বাহির থেকে আনা বিট ভাইয়া। নাম কি ভাই এটার? এটা হচ্ছে ট্রিপল কোটের মেল ফিমেল আছে আর কি। ট্রিপল কোটের না? পার্সিয়ান ট্রিপল কোটের মেল ফিমেল আছে। এটা ব্লু আই। এই যে এটা ব্লু আই না? জি। এই তুমি একটু দেখাও দেখি তোমার চোখ। আচ্ছা আর এখানে এগুলো ভাই? আর এটা হচ্ছে ভাই ক্যালিকো মেল ফিমেল। আচ্ছা ক্যালিকো। এটা ক্যালিকোটা হচ্ছে ফিমেল, আর বাই কালারটা হচ্ছে মেল। মেল না? এই জোড়াটা যদি কেউ নেয় 25,000 টাকা রাখবো। 25,000 টাকা রাখবেন তাই? জি। আচ্ছা কত বলবেন আপনার ভাই? নাম্বার 017 জি 958 26 900। লোকেশন মিরপুর 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারবে, যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ ভাই আপনাকে। তাহলে আমরা একসময় বিড়ালের পূর্ণাঙ্গ তথ্য আপনার কাছে নেব ইনশাআল্লাহ। জি ভাইয়া।